পানিতে ডুবে আছে গাড়ি, তলিয়ে গেছে ঘরবাড়ি, রাস্তাসহ বিভিন্ন স্থাপনা। এ দৃশ্য যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির। টানা কয়েক ঘন্টার বৃষ্টিতে সৃষ্টি হয়েছে এই পরিস্থিতির। শুক্রবার সকাল থেকে নিউ ইয়র্ক জুড়ে ভারী বৃষ্টিপাত হয়। বিকেলে বৃষ্টির মাত্রা আরও বাড়ে। এতে অল্প সময়ের মধ্যে ডুবে যায় ম্যানহাটান এবং ব্রুকলিনের হার্ডলিড এলাকাসহ শহরের বেশিরভাগ গুরুত্বপূর্ণ রাস্তা। যে কোনো প্রকার দুর্ঘটনা এড়াতে বন্ধ করে দেয়া হয় সড়কগুলো। শুধু রাস্তা নয়, বৃষ্টির কারণে বন্ধ করে দেয়া হয়েছে রেল লাইনও। পাতাল পার্কিং এরিয়াগুলোতে পানি জমে যাওয়ায় সাময়িকভাবে বেশ কয়েকটি পার্কিংয়ের জায়গাও বন্ধ করে দিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এদিকে বৃষ্টি অব্যাহত থাকায় নিউ ইয়র্কের গভর্নর ক্যাথি হকুল শুক্রবার সকালে নিউ ইয়র্ক সিটি, লং আইল্যান্ড এবং হাডসন ভ্যালিতে জরুরি অবস্থা ঘোষণা করেছেন। একই সঙ্গে বিপজ্জনক ভ্রমণ পরিস্থিতির কারণে বাসিন্দাদের বাড়িতে থাকার আহ্বান জানিয়েছেন তিনি।